কি মাছ বড় ভাই? কি মাছ? মুখে খাইছে মাল কলগাই আছিল এই কলগাই এই আঁশ উঠিয়েছে বড় মাছটাই দর্শক। এটা হলো নদী থেকে ধরলো এই মাত্র আমার বড় ভাই, এখান থেকে। না না, 800 গ্রাম হবে, তাই না ভাই? কেজির নিচে। সেদিন এত বড় পাইছো না আমি একটা। রুই মাছ আটকি ধরেন, কালা আনার সম্ভাবনা থাকে। হানিসও জাত মতো, মানে মনে করেন তাবুত নড়ি দড়ি বেড়ালেও সমস্যা ছিল না। না শক্ত কালা, এই জায়গাটা হেবি শক্ত। এই কলগাই শালা আঁশ উঠিছে তাই দেখানো ভাই, দেখার কি অবস্থা। আঁশ উঠিছে মানে আগে আঁশ উঠে আসছিল, বর্ষির সাথ উঠেনি, মাছ উঠেনি, পরে আবার মাছ উঠেছে। এই যে একটা ভাগ্য, মাছ মারা সব ভাগ্যর ব্যাপার। হ্যাঁ, ঠান্ডা চিনতে পাইছে। মানে বেড়া দেওয়ার উদ্দেশ্য হলো দর্শক, আপনার চোদ যাচ্ছে, চোদটা যাতে না লাগে যেখানে আসলে বর্ষি ফেলবে। তো নদীতে যারা মাছ মারেন তারা অবশ্যই জানেন, আর যারা মাছ মারেন না তারা তো জানেন না। এই যে এই পাশে এক ভাই কেবল আসলো, মাছ পাওয়া গেল ভাই। দর্শক আমরা ওই পাশে আসছি বড়শি নিয়ে, আমরা 3টা বড়শি নিয়ে আসছি। কি কি টোপ দিয়ে মাছ মারছেন? চার এগুলান? হ্যাঁ, কোন টোপলে আসে নাই। পিঁপড়ির ডিম যে আপনি এই কি কেরি যে রাখেন, এই বুদ্ধিটা আমাকে দেওয়া লাগবে। পিঁপড়ির ডিম ভাঙতে যাবো কাল, কি সম্ভবত যাবো তামাল তালার। ঠাকুরগিনি ফেল দেন, লালগিনি টোপ বেশি দিয়ে আসেনি আজ, এতে হবে। হ্যাঁ, টোপ না হলে আমাকে মাছ মাছ মিলে না। টোপই নাই, টোপ ভাঙতে হবে। মাছ মারি দিল গো। ঘর দেওয়া লাগবে, জল তো থাকবি না আপনার। ক্ষতি বসে গো।